বৈশাখে কালো মেঘ জমবে বলে তুমি আকাশ দেখো না, কারণ ওই কাল বৈশাখী ঝড় মনে করিয়ে দিবে তোমার আমার একসাথে ঝড়ের কবলে পড়ার কথা। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহেও আমরা বৃক্ষের নিচে দাঁড়িয়ে গল্প কথার ঝুড়ি ঢেলেছি কত। তাই তুমি এখন বৃক্ষকে এড়িয়ে চলো। বটবৃক্ষের সুশীতল ছায়ায়ও তোমার ভয়, যদি সেই স্মৃতি জেগে ওঠে মনে। বর্ষা এলে তুমি ম্রিয়মাণ হয়ে যাও, একসাথে একই ছাতার নিচে বৃষ্টিতে কত না আধ ভেজা হয়েছি আমরা। শরতের কাশবন তোমার সহ্য হয় না আর, সফেদ কোমল ফুলের পরশে তুমি বালিকার মতো কি ভীষণ চঞ্চল হয়ে উঠতে। ঢাকা শহরের কাছের গ্রামে আত্মীয়ের বাড়িতে স্বল্প সময় বেড়াতে গিয়ে হেমন্তের পাকা ধানের ক্ষেতের আইল ধরে কত না হেঁটেছি দুজন। পাকা ধানের ঘ্রাণ গভীর নিঃশ্বাসে ভরে আমি আকুল ব্যাকুল পুলকিত হতাম। তুমি এখন আর গ্রাম দেখতে যাও না, দেখো না আদিগন্ত ফসলের মাঠ। শীতল হিমেল কুয়াশায় একই শাল গায়ে পেঁচিয়ে আমরা হেঁটে যেতাম পেছনে কত পথ ফেলে। তুমি এখন আর পৌষ কিংবা মাঘের সৌন্দর্যকে উপভোগ করো না। ফাগুনের বসন্ত বাতাস ঘরে ঢুকবে বলে বন্ধ করে রাখো তোমার দক্ষিণের জানালা। এই উদাসী ফাগুন হাওয়ায় ভালোবাসা হয়েছিল তোমার আমার। আজ তোমার ফাগুন আর বসন্তকে এত ভয়। পাতা ঝরার দিনে কত শুকনো পাতা ঝরেছে আমাদের মাথায় আর শরীর জুড়ে। আজকাল ঝরা পাতাকেও তুমি পাশ কেটে চলো। কুহেলি ৩৩ বছর আগের স্মৃতি জাগানিয়া সেই হৃদয় স্পর্শী আবেগ কতকাল পারবে তুমি এমন করে পাথর চাপা দিয়ে রাখতে? কতকাল পারবে তুমি এমন করে পাথর চাপা দিয়ে রাখতে, এমন করে পাথর চাপা দিয়ে রাখতে?